হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব বৃষ্টির দিনে চিকেন তো অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো এবার আমি চিকেনটা নিয়ে আসি। আমি বেরিয়ে এবার গেটটা আমি তালা দিয়ে দিলাম, দেখো। তারপর চলো, আর দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, 2 দিন ধরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একদম রাস্তাঘাট দেখো পুরো ভেজা। এবার চলো দেখো, চলে আসলাম 2 মিনিট মতন হেঁটে। তারপর এখানে দেখো চিকেন নিয়ে নিলাম। এই কাকুর কাছ থেকে চিকেন নিয়ে আমরা 2 বান্ধবী মিলে গিয়েছিলাম। তারপর দেখো চলে আসলাম বাড়ি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চিকেনটা একটা পাত্রে রাখলাম আমি কড়ির মধ্যে। এটা আমি করব, তোমরা চাইলে আলাদা পাত্রেও করতে পারো। আমি যেহেতু এই কড়িতেই রান্না করব, তার জন্য এই কড়িতেই আমি চিকেনটা মাখিয়ে নেব। চিকেনটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। এগুলোকে সব শেষে একটা লেবু দিয়ে দিয়েছি, অর্ধেক লেবুর রসটা দিয়ে দিয়েছি। আর সব একসঙ্গে মশলাগুলো মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসলাম। তারপর ওইভাবেই কড়াইটা আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম। তারপর দেখো 2-3 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে এবার আমি নাড়াচাড়া করে দেব, যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এইভাবে আমি কিছুক্ষণ সময় ধরে ঢেকে ঢেকে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। দেখো কষিয়ে নিচ্ছি, আর অনেকটাই মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো এখানে একদম পুরোপুরি কষানো হয়ে গেছে আর মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে ভালো করে চিকেনটা সেদ্ধ হয় আর আলুগুলো ভালো করে সেদ্ধ হয় আর খেতেও ভালো লাগে। দেখো পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই বৃষ্টির দিনে গরম গরম লাল লাল ঝাল ঝাল চিকেন খেতে কে না ভালোবাসে বলো বন্ধুরা। আর দেখো কিছুক্ষণ বাদে ফিরে আসলাম, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তারপর এখানে আমি নামিয়ে ফোড়ন দিয়ে দেব জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। নামিয়ে নিয়েছি, আর দেখো ফোড়নটা দিয়ে দিলাম এবার। তারপর কিছুক্ষণ আবারও রেখে দিয়েছিলাম, আর দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমার এটা প্রায় রেডি হয়ে গেছে। তার জন্য এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। দেখো কেমন হয়েছে বলবে প্লিজ কমেন্ট করে। আর চিকেনটা দেখো কি সুন্দর হয়েছে। জানি না ক্যামেরার ওপারে কেমন লাগছে, এপারে তো খুবই সুন্দর লাগছে। আর ভিডিওটা কেমন লাগলো বলবে প্লিজ কমেন্ট করে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।